ডিজিটাল যে টাচ স্ক্রিন, লাইটিং হবে সুন্দর লাইটিং, যেটা অনেকেই পছন্দ করেন, বাচ্চারাও পছন্দ করে। খুব সুন্দর মাল, মোবাইলে কন্ট্রোল, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। ঠিক আছে, অনেকে জিজ্ঞাসা করেন যে এটার গ্যারান্টি আছে কিনা। অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন, আপনার নামে ইস্যু হবে। এটার প্রাইস হলো আপনার ১,১৪,৯৯০ টাকা। তো আমরা ৭৯,৫০০ টাকা রাখবো। এটা হলো 6A9 GDNE DD। আচ্ছা, এটার মধ্যে বিডি মাল। জি, এটা হলো, আচ্ছা, এটা সব ওকে, এটার মধ্যে সবই আছে, মোবাইলে যা আছে সব। জি, ওকে, কি টাচ করলেই কাজ করতেছে। ওকে, জি, তিনটা কিন্তু একই সাইজ, ডিজাইন ভিন্ন, দামও ভিন্ন। এটা হলো 6A9 GDNE DD। এটার ডিজাইন চমৎকার, একটা ডিজাইন। আচ্ছা, এটা কিন্তু সেম ডিজাইন, বাট এটার ভিতরে ওই মনিটরটা নাই। জি, ঠিক আছে, একটু ভিতরে দেখবো। এটার অবশ্য নেট ভলিউমটা একটু বেশি আছে, 590 লিটার, ওটা 582। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। আমাদের দোকানের নাম হলো আলিফ এন্টারপ্রাইজ, 13 নম্বর মালিবাগ, চৌধুরীপাড়া, ডিআইটি রোড। এটার লোকেশন হলো আবুল হোটেলের 100 গজ উত্তরে, আর হাজিপাড়া সিএনজি পাম্পের 200 গজ দক্ষিণে, রাস্তার পশ্চিম পাশে, নূর মসজিদের দক্ষিণে, মেইন রোডে আমাদের লোকেশন। আপনি 13 নম্বর মালিবাগ, চৌধুরীপাড়া সার্চ দিলে বেরিয়ে যাবে লোকেশন। আমাদের এনে খুচরা এবং পাইকারি দরে মাল বিক্রি করা হয়। আমাদের এনে যে মালগুলা আছে হালকা একটু ডেন্ট পাবেন, বাকি মালগুলা ফ্রেশ মাল, জিনিস ব্যবহার করে আরাম পাবেন। এই জন্য আপনাদের যদি কারো খুচরা এবং পাইকারি দরকার হয়, আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ফ্রিজের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন। অনেকে আবার প্রশ্ন করে গ্যারান্টি আছে কিনা। আমরা তো দেখাই দিচ্ছি ভিডিওর মধ্যে, প্রত্যেকটা ফ্রিজের মধ্যে গ্যারান্টি কার্ড রয়ে গেছে, এবং প্রত্যেকটার অফিসিয়াল গ্যারান্টি কার্ড। আপনারা সম্পূর্ণ সার্ভিস কোম্পানির কাছ থেকে পাবেন, সারা বাংলাদেশের সব জায়গায় সার্ভিস পাবেন। এই মালগুলো আমাদের কুরিয়ারে নেওয়ার জন্য সারা বাংলাদেশে ব্যবস্থা আছে। যারা বিদেশ থেকে অর্ডার করেন বা দেশের থেকে অর্ডার করবেন, আমরা ইনশাল্লাহ পৌঁছে দিব। মাত্র বেশিরভাগ মালই ডিস্ট্রিক্ট শহরে 800 টাকায় পৌঁছে যাবে। বড়গুলা নিলে, ডাবল ডোর নিলে 1200 টাকায়, আর ব্যান ভাড়ার জন্য অল্প কিছু টাকা লাগবে। আর কন্ডিশনে নিতে চাইলে, আপনারা যদি মাল কন্ডিশন নিতে চান, অল্প কিছু টাকা দিলেই, 2-3 হাজার টাকা দিলে আমরা মাল পৌঁছায় দিব। বাকি টাকা দিয়া ওই কুরিয়ার সার্ভিসতে মাল নিয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির। প্রথম শুরু করতেছে একটা আকর্ষণীয় মাল দিয়া, যেটা অনেকেরই চাহিদা আছে। ডিজিটাল যে টাচ স্ক্রিন, লাইটিং হবে সুন্দর লাইটিং, যেটা অনেকেই পছন্দ করেন, বাচ্চারাও পছন্দ করে। খুব সুন্দর মাল, মোবাইলে কন্ট্রোল। মালটার এটা হলো 6A9 GDSD DD মাল, ডিজিটাল ইনভার্টার সিস্টেম। এগুলো সব দেখানো হচ্ছে। এই ফিচারটা মনে হয় ভাই, মানে কোনো অবজেকশন গেলে আপনার লাইট জ্বলে ওঠে। ঠিক আছে, হ্যাঁ, এদিক দিয়ে কেউ আসলেই যদি নড়াচড়া করে লাইট জ্বলতে থাকবে। আচ্ছা, এটা একটা ডাবল ডোরের ফ্রিজ, খুবই মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট ওয়ালটনের। মার্কেটে কিন্তু এটা খুব ক্রাইসিস। আর এটার ডিসপ্লেটা একটু দেখাই দিই। সম্পূর্ণ টাচ প্যানেল নামে। হ্যাঁ, সম্পূর্ণ টাচ। এই যে টাচের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবো, আর মোবাইলেও কন্ট্রোল করা যাবে। এটার মধ্যে হচ্ছে হলো যে 3D অ্যামো ইনভার্টার, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আইওটি, হিউম্যান ডিটেক্টর। অর্থাৎ এই ফ্রিজটা কিন্তু মাশাআল্লাহ, এই জায়গাটা যদি আপনি হেঁটে যান, লাইট জ্বলবে। ঠিক আছে, লাইট জ্বলছে, একটু ভিতরে দেখাই দেন। জি, অসাধারণ, চমৎকার। দেখেন, খুবই চমৎকার। আচ্ছা, এটা আমার নরমাল সাইজ না? জি, এটা নরমাল, এটা হলো ডিপ। ওয়ারেন্টি কার্ড, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। ঠিক আছে, অনেকে জিজ্ঞাসা করেন যে এটার গ্যারান্টি আছে কিনা। অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন, আপনার নামে ইস্যু হবে। লাইটটা জ্বলার কারণে দেখেন খুব সুন্দর লাগতেছে। এটার যে কোয়ালিটিটা একবারে অরিজিনাল ভাবে দেখা যাচ্ছে। ঠিক আছে, লাইটের কারণে। ভিতরে হচ্ছে আয়নাইজার, এটা খুবই ইম্পর্টেন্ট একটা টেকনোলজি। আর দুই পাশে দুইটা বক্স আছে। অনেকটা দেখতে মনে হয় ফখরুদ্দিন ভাই এটা আপনার 4 ডোর। হ্যাঁ, অনেকে বলে যে 4 দরজার এটা ফ্রিজ, আসলে 2 দরজা আর কি। আচ্ছা,
এটা মডেলটা, আচ্ছা এটা প্রাইসটা একটু বলে দেন ভাই। 6A9 মডেল, নেট ভলিউম 619 লিটার হলো গ্রোস ভলিউম, নেট ভলিউম 582 লিটার। আচ্ছা এটার প্রাইস হলো আপনার 1,14,990 টাকা। তো আমরা 79,500 টাকা রাখবো। 79,500। আচ্ছা ভিউয়ার্স, যদিও আমরা কয়েকদিন আগে, আমি একটু বলে নিই, কয়েকদিন আগে আমরা 76,500 টাকার মালও বিক্রি করছি। কেউ যদি কমের মধ্যে নিতে চান আমাদের একটু ফোনে লাইনে থাকবেন, আমাদেরকে লাইনে রেখে কথা বলবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব কমের মধ্যেও দেওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ। বাকি এটার দাম পড়বে 79,500 টাকা। 79,500 টাকা। জি জি। তো এটা হলো আরেকটা একবারে লেটেস্ট টেকনোলজির, এটা হলো 6A9 GDNE DD। আচ্ছা এটার মধ্যে বিডি মাল। ডিসপ্লেও আছে। জি, এটা হলো, আচ্ছা এটা সব, ওকে, এটার মধ্যে সবই আছে, মোবাইলে যা আছে সব। জি ওকে, কি স্টার্ট করলে কাজ করতেছে। ওকে জি, 6A9 বিডি মাল আর কি। আচ্ছা মনিটর লাগানো আছে। মাশাআল্লাহ, এটা কিন্তু চমৎকার। এটার যে ডোরের ডিজাইন এবং এটা যে আপনি হ্যান্ডেলটা খুলবেন, হ্যান্ডেল পার্টি ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। আচ্ছা একটু ভিতরে দেখি আমরা। অসাধারণ দর্শক দেখেন, এটা হচ্ছে নরমাল সাইড, খুবই চমৎকার দেখতে, কিন্তু ভালো লাগতেছে। আপনার বাসায় যদি আপনি একটা ডাবল ডোর, এইরকম ডাবল ডোর নেন তাহলে কিন্তু আরো চমৎকার লাগবে। এটা হচ্ছে হলো ডিপ সাইড। এটার প্রাইসটা বলেন। এটার প্রাইস ছিল 1,47,990 টাকা। তো আমরা 1,06,600 টাকা রাখছি, 1 লাখ টাকা রাখবো। 1 লক্ষ টাকা। 1 লাখ টাকা মানে মোট 48,000 টাকা, 10 টাকা কম ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। এটা হলো 6A9 GDNE DD। এটার ডিজাইন চমৎকার, একটা ডিজাইন। আচ্ছা এটাও কিন্তু সেম ডিজাইন, বাট এটার ভিতরে ওই মনিটরটা নাই। জি ঠিক আছে, একটু ভিতরে দেখবো। এটার অবশ্য নেট ভলিউমটা একটু বেশি আছে, 590 লিটার, ওটা 582। জি আচ্ছা এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে। জি ওকে, নরমাল সাইট। ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে হলো ডিপ সাইট। ভিতরে অনেকটা সেম না ভাই? জি জি, ভিতরে সব মোটামুটি এই যে গ্যারান্টি ওয়ারেন্টি যে বুকটা আপনারা পেয়ে যাবেন, আর হচ্ছে আইস বক্স, মানে সব কিন্তু পাবেন একদম ওয়ালটনের গ্যারান্টি ওয়ারেন্টি। আর এটা হচ্ছে টাচ প্যানেল, এই মডেলের টাচ প্যানেল। ভাই এটার প্রাইস বলে দেন। এটার প্রাইস হলো 1,12,900 টাকা। তো এটা 74,500 টাকা, 74,000 টাকা রাখবো ইনশাল্লাহ। 74,000 টাকা রাখবেন? জি। আচ্ছা ঠিক আছে। এটা হলো 3D8 মডেল, 333 লিটার নেট ভলিউম, গ্রোস ভলিউম হলো 348 লিটার, ইনভার্টার মাল। জি এই যে ওয়ারেন্টি বুক প্রত্যেকটা ফ্রিজের সাথে পেয়ে যাবেন। এই যে আপনার আইস ট্রে, ডাবল চাবি, আর হচ্ছে নরমাল সাইজ। ডিপ অনেক বড়। এটার প্রাইস হলে 50,190 টাকা। এটা 35,500 টাকা রাখবো। 35,000? 35,500। তারপর যে ফ্রিজটা হলো 3S7 মডেল, এটা 45,990 টাকা। তো এটা 32,500 টাকা রাখবো। 32,500 একটু খুলে দেখাচ্ছি ভিতরের স্পেস। কিন্তু স্পেস অনেক ভালো, অনেক বড় স্পেস, পাশে বড়, লম্বায় ছোট। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু যে ওয়ারেন্টি বুক, তারপরে যাতে চাবি দুইটা ডাবল দেওয়া আছে। আচ্ছা কত রাখবেন ভাই এটা? এটা রাখবো 32,500 টাকা নেট। 32,500 টাকা। 45,690 টাকা। তো এটা হলো 337 লিটারের মাল। 337 লিটার। জি। তারপর যে মালটা আছে আপনাকে দেখাই দিই, যে মডেলটা দেখে নিন। ঠিক আছে, 341 লিটারের ফ্রিজ। এটা নেট ভলিউম হলো 320। কালারটা চমৎকার। জি, সুন্দর ডিজাইন। ভিতরে আমরা দেখাবো। ভিতরে কিন্তু আপনার বারান্দার মতো পকেট সিস্টেম অনেকগুলা, উপরে 3টা পকেট ডিপেন্ড করতে। আচ্ছা প্রাইস? এটার প্রাইস হলো 47,990 টাকা, 33,500 টাকা রাখবো। 33,500 টাকা। চমৎকার একটা গ্রাফিক্স দেখতে পারেন। এটা কিন্তু ইনভার্টার একটা ফ্রিজ। ঠিক আছে, এটা হলো 2N5 মডেল, ডিজাইন চমৎকার, দানের শীষের মতো। 43,990 টাকা। তো 31,500 টাকা রাখবো ইনশাআল্লাহ। 31,500। জি। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ফ্রিজই কিন্তু মাশাআল্লাহ আপনার দেখার মতো এবং স্পেস অনেক ভালো পাবেন। এগুলো কিন্তু অফিশিয়াল ওয়ারেন্টি পাবেন, ওয়ালটনের একদম নিউ প্রোডাক্ট। এটা 3X7 মডেল। এটা পরবর্তীতে আমরা একটা ফ্রিজ খুলে দেখাই দিব, কালারটা আপনারা দেখাচ্ছি। এটা 45,490 টাকা, 32,000 টাকা রাখবো ইনশাআল্লাহ। 32,000? জি, 32,000 টাকা। এটা 2N5 মডেল, 43,990 টাকা। তো 30,000 টাকা রাখবো ইনশাআল্লাহ। 30,000? জি। 316 লিটার ফ্রিজ, নেট ভলিউম হলো 295 লিটার।
ভিউয়ার্স দেখেন এটা প্রাইস কত রাখবেন ভাই? এটা রাখবো 30,000 টাকা রাখবো, 43,990 টাকা। এটা 2H2 মডেল, 282 লিটার, খুবই পপুলার ডিজাইন সুন্দর ডিজাইনের। আচ্ছা এটা ডিজাইনটা দেখাই দিই। এইটা কিন্তু নতুন একদম 2024 এর মডেল, 23-24 এর মডেল। ডিপ কিন্তু অনেক বড় ডিপ। আচ্ছা ফ্রিজের হাইট কম, ভলিউম বেশি, পিছনে অনেক জি জায়গা আছে। আর এটা হচ্ছে পকেট। জি এটা হলো 2H2 মডেল, 282 লিটার, নেট ভলিউম 265, 43,990 টাকা, 31,000 টাকা রাখবো ইনশাআল্লাহ। 31,000 জি 2V4 মডেল, 262 লিটারের ফ্রিজ, ডয়ার ফ্রিজ। জি ডয়ার ফ্রিজ। এটা গ্রামে অনেক চাহিদা, ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন। আপনার পকেট, ওই পকেট নরমালে, এই নরমালে কিন্তু ভেজিটেবল বক্স আর 4টা বড় বড় ডয়ার আছে। এগুলা খুলে ব্যবহার করা যাবে। এটার প্রাইস ছিল 42,490 টাকা, 30,000 টাকা রাখবো, 262 লিটারের ফ্রিজ, 30,000। জি। তারপর এটাও ডয়ার সিস্টেমের 2B6 মডেল, 2B6 252 লিটার ফ্রিজ। ডয়ার তো অনেক বড়। জি অনেক বড়। এটা হচ্ছে নরমাল সাইজ, আর এটা হচ্ছে হলো এখানে 4টা বড় বড় ডয়ার আছে। আপনার ডয়ার ফ্রিজ গুলো কিন্তু আপনারা ঠান্ডাটা বেশি ধরে রাখে, তাই গ্রামের বাড়িতে চাহিদা বেশি। আচ্ছা বলেন। এটা 2B6 252 লিটার ফ্রিজ, 40,190 টাকা, 28,500 টাকা রাখবো ইনশাল্লাহ। 28,500। জি জি 3F5 380 লিটার ফ্রিজ, ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ। এটার কালার হবে, অনেকগুলা কালার আছে। দর্শক সামনে যেহেতু কুরবানি এবং সামনে রোজার ঈদ এবং সামনে হচ্ছে কুরবানি, আপনারা কিন্তু এই মুহূর্তে কুরবানিতে কিন্তু আপনার এত ডিসকাউন্ট থাকবে না। একটা ডিপটা একটু দেখেন, মাশাআল্লাহ বিশাল বড় ডিপ। ওকে ভাই, এটা 380 লিটার 3F5 ইনভার্টার ফ্রিজ। এটা হ্যাঁ ইনভার্টার, আল্ট্রা এনার্জি সেভার, 52,090 টাকা। তো এটা 36,500 টাকা রাখবো ইনশাল্লাহ। আচ্ছা এত বড় ফ্রিজ দেখেন, 380 লিটার একটা ফ্রিজ, 36,500 টাকা। এটা হলো WFO জেটি RXX, খুবই মাত্র 50 লিটারের ফ্রিজ। আচ্ছা ফার্মেসি, পার্সোনাল ইউজ, বেডরুমে রাখার জন্য। এই ফ্রিজটার অনেকের চাহিদা আছে, বাট আমরা দিতে পারিনি আগে। আসছে, যারা আগে ফোন দিবেন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা 14,990 টাকা, 10,500 টাকা রাখবো ইনশাল্লাহ। 10,500 টাকা। প্যাকেট মালও আছে। আচ্ছা এই যে প্যাকেট মাল আছে, জি ঠিক আছে। আর এটা হলো TN3 93 লিটারের মাল। এটা একটু বড়, জি এক সাইজ বড়। এটা আপনি এটারও অনেক চাহিদা, বাট আমরা দিতে পারিনি। একটা ফ্যামিলি হন যে হাজবেন্ড ওয়াইফ থাকবে, তারাও ব্যবহার করতে পারবেন। ফার্মেসি ইউজ, ব্যাচেলার, সিঙ্গেল, অফিসের জন্য। ওকে এটা উপরে ডিপ, জি হ্যাঁ, আর হচ্ছে নরমাল। আচ্ছা এটা হলো 17,490 টাকা, 12,500 টাকা রাখবেন। 12,500 টাকা রাখবেন। 12,500 টাকায় 93 লিটার ফ্রিজ। এটা কিন্তু অনেক ভালো একটা ডিসকাউন্ট হয়েছে, লাগলে অবশ্যই যোগাযোগ করেন। এটা একটু সস্তা মাল, 1D4 মাল। তো এটা 27,690 টাকা, এটা 18,000 টাকা রাখবো। 18,000 টাকা। জি আর যদি একটু কিছু কম বলে দিয়ে দিন, কিছু ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা এই ফ্রিজটা কিন্তু অনেক কম বাজেটের ফ্রিজ, আমি দেখাতে পারবো। যারা কমের মধ্যে চান, তার ভিতরটা দেখাই দিই। অনেকে প্রশ্ন করতে ভাই কমের ফ্রিজ কিরকম হবে, তাদের জন্য দেখাই দিই। ডিপটা আপনার দেখাই দিলাম না, আপনি যদি চান একান্ত নিতে চান, দেখতে চান, 1D4 মাল একই সাইজ, বাট এটা VCM। হ্যাঁ VCM ডোর। আর এটা হলো 1N3 ফ্রিজ। ওয়াও 1N3 দেখেন ভিউয়ার, এটা চাঁদ কি সূর্য উঠছে না, চাঁদ দেখাইছে। এটা চাঁদ প্লাস হচ্ছে হলো গাছের, আর নিচে হচ্ছে আপনার নদী। চমৎকার একটা কম্বিনেশন, গ্রাফিক্সটা জাস্ট ওয়াও ভাই। এটা হচ্ছে আপনার ফ্যামিলিতে ইউজ করতে পারবেন। উপরে ডিপ আছে, নরমালটা বড়। অনেকে আছে ডিপ আছে কিন্তু নরমাল হইলেও চলে, তারাও নিতে পারেন। বা সিঙ্গেল ইউজ, ফার্মেসির জন্য নেয়, পার্সোনাল ইউজের জন্য নেয়। আবার বিভিন্ন হোটেলে, তারপরে লঞ্চে এগুলো ভালো ইউজ হয় দেখছি। এটা 26,290 টাকা, এটা 19,000 টাকার মধ্যে রাখবো ইনশাল্লাহ। 19,000? জি 19-এর ভিতরে রাখবো ইনশাল্লাহ। এটা হলো ডিজিটাল ডিসপ্লে, টাচের সব কন্ট্রোল, সব টাচের কন্ট্রোল। খুবই ডিমান্ড প্রোডাক্ট। ডিমান্ড প্রোডাক্ট মানে এগুলো তো প্রচুর মাল ছিল, এখন লাস্ট ওয়ান আছে যার বাইকে আছে আর কি।
ইনশাআল্লাহ অর্ডার দিলে আমরা ব্যবস্থা করে দিব, হয়তো বা একটু দাম বেশি সময় লাগতে পারে আর কি। আচ্ছা খুলে দেন এটা। ওয়াও, এই যে এইগুলো হচ্ছে ফ্যামিলি ইউজার ফ্রিজ। যারা ফ্যামিলির জন্য ফ্রিজ খুঁজতেছেন তারা কিন্তু ঢাকার মধ্যে হলে সরাসরি চলে আসতে পারেন, আর হচ্ছে কুরিয়ারে কিন্তু ইনশাআল্লাহ নিতে পারবেন। 348 লিটারের ফ্রিজ 52,190 টাকা, তো 37,000 টাকা রাখবো ইনশাআল্লাহ। 386 386 লিটার ফ্রিজ ডিজাইন। হ্যাঁ আমি যদি একটু দেখাই, এই ফ্রিজটা সকলেই বিভিন্ন ভিডিওতে দেখছে, খুবই পপুলার একটা কনসেপ্ট, ডিজাইন চমৎকার লাগে। আর এটা কিন্তু নতুন 2023-24 এর প্রোডাক্ট, ঠিক আছে? সময়ের সাথে কিন্তু ভাই প্রোডাক্ট কিন্তু লেটেস্ট প্রোডাক্ট আনে। ওকে, আচ্ছা খুলে নিলাম। চমৎকার ইনভার্টারের মধ্যে নন ফ্রস্ট একটা ফ্রিজ। দেখেন ভিউয়ার্স, এইখানে কত পরিমাণ পকেট আছে, একটা দুইটা 3টা 5টা 6টা 7টা পকেট। আর এই যে এটা মিস এক্সেপশন দেখাচ্ছে, যেহেতু এটা নন ফ্রস্ট, এটা হচ্ছে চিল রুম, টেম্পার গ্লাস, এর র্যাকগুলো, আর একটা রিউজেবল বক্স। এই দেখেন অল ওভার যদি ফ্রিজটা আমি দেখাই দিই এক শর্ট টাইমে, এটা অনেকেই ছিলেন। ভাই এটার প্রাইসটা বলুন। এটা হলো 61,290 টাকা, তো 43,000 টাকা রাখবো ইনশাআল্লাহ। 386 লিটার ফ্রিজ, 386 লিটারের এই ফ্রিজটি হচ্ছে 43,000 টাকা, নন ফ্রস্ট ইনভার্টার। চমৎকার, 43,000 টাকা নাকি? ব্যবসায়ী ভাইদের জন্য এটা বেভারেজ কুলার। এটার অনেক চাহিদা, অনেকেই ফোন দিতেছিলেন, আসছে। যারা কারো লাগলে যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আচ্ছা বলেন তো একটু দেখি। বেভারেজ কুলারটা দেখা দিলাম। ওকে, 200 লিটার। জি, এটা হলো 260-70 বলে আর কি। হ্যাঁ, প্রাইসটা বলেন। এটার প্রাইস ছিল 57,990 টাকা, তো 40,500 টাকা রাখবো। 40,500 টাকা। এটার কিছু বিশেষ সুবিধা আছে ইনশাআল্লাহ, ফোনে কথা বলবো এটার ব্যাপারে। জি, ফোনে ইনশাআল্লাহ। তো যারা হচ্ছে নিবেন ইনশাআল্লাহ, প্রাইস যা বলছে ইনশাআল্লাহ ফোনে কথা বলেন, আরেকটু স্পেশাল করে দেওয়া হবে। স্পেশাল কিছু আছে ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ। এটা 1D ফরমাল 157 লিটার ফ্রিজ। ও আচ্ছা, এটা কিন্তু ছোট বাজেটের ফ্রিজ। যারা ছোট ফ্যামিলি, ছোটখাটো মুদির ব্যবসা করেন, এই যে চাবি আছে সবকিছু কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? ভাই প্রাইসটা বলে দেন। এটা 29,190 টাকা, তো 20,700 টাকা রাখবো। 20,700 টাকা। জি জি। এটা আবার আরো বড় সাইজ 2X7 207 লিটারের ফ্রিজ। 7 লিটার বিসিএম ডোর তো। আচ্ছা, বিসিএম ডোর আসলে অনেকের বাজেট থাকে শর্ট। বিসিএম ডোর আসলে বড় কথা না, যাদের বাজেট ভালো তারা আপনার গ্লাস ডোর নেবেন, যাদের একটু বাজেট কম তারা বিসিএম ডোর নেবেন। দেখেন ভিতরের ইন্টেরিয়ার দেখেন একদম চমৎকার। এখানে কিন্তু অনেকগুলো র্যাক করা হয়েছে, আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার ড্রয়ার ফ্রিজ। ওকে, এটা 2X1 290 লিটার 207 লিটার ফ্রিজ, নেট বলে অংশ 93, 25,205 টাকা, তো 18,000 টাকা রাখবো ইনশাআল্লাহ। 18,000 টাকা। জি 18 রাখবো। তারপর হলো 2A3 মাল, 2A3 রানিং ছিল এটা। জি, সর্বোচ্চ সেলের প্রোডাক্ট এগুলো। জি, খুলেন ভাই। এটা একটাই আছে। একটাই আছে। জি, বেশি লাগে না, ছোট বাজেটের ফ্রিজ। তবে ডিপটা মাশাআল্লাহ কিন্তু অনেক বড়। জি, এটা আবার দেখাই দিই 35,000। আচ্ছা বলেন, সমস্যা নেই, অনেকের একটা আনন্দ থাকে। ডিপটা দেখেন মাশাআল্লাহ কিন্তু অনেক বড়। 35,190 টাকা, তো 25,000 টাকা রাখবেন ইনশাআল্লাহ। 25,000? জি 25,000। এটা হলো ডাবল ডোর ইনভার্টার, ডিজিটাল ছাড়া আর কি এটা মালটা। ওকে, 500 এটা হলো 563 লিটারের মাল, নেট ভলিউম 501 লিটার। ওকে, ভিতর থেকে কন্ট্রোল করবে না? জি। ভিউয়ার্স, এটা হচ্ছে নরমাল সাইজ। আর বন্ধুরা, এটা 5টা পকেট, দেখেন খুবই হেভি পকেট। এগুলো কিন্তু আপনি খুলে, হ্যাঁ, আপনি আবার পরিষ্কার করে আপনার। এটা হলো ডিপ, এটা হচ্ছে ডিপ। ডিপ, ওই পাশটা নরমাল। ডিপ এবং নরমাল, এই যে দেখেন অল ওভার। জি ভাই, লাগাই দেয়। প্রাইস বলে দেন। এটা প্রাইস হলো আপনার 91,990 টাকা, তো 55,500 টাকা রাখবো। 55,500? জি। ওকে, 55,500 টাকা। এটা একই প্রাইসে রাখবো, দুইটা একই ফ্রিজ। তারপর একটু ভিতরটা খুলে দেখাচ্ছে। আচ্ছা, অল ওভারটা দেখে নিন আপনারা। বাকিটা যদি আপনারা সরাসরি আসতে পারেন, ঢাকার আশেপাশে থাকলে আসতে পারেন। ওকে, জি।
এটা কত রাখবেন? এটা একই দাম রাখবো, 55,500 টাকা। 55,500 টাকা। জি, এটা অনেক ডিসকাউন্ট। জি, এটা হলো একটা ড্রয়ার সিস্টেমের ফ্রিজ, 333 লিটারের ফ্রিজ। চমৎকার ভাই, কালারটা কিন্তু জি, এটার কালার হবে। কালার আছে না? জি, কালার আছে। আচ্ছা, এটা নরমাল দেখেন মাশাআল্লাহ অনেক বড়। আর যদি আপনাদের পকেটগুলো দেখাই, পকেটগুলো কিন্তু বারান্দার মতো, ঠিক আছে? পকেটগুলো ছোট ছোট পকেট। আর এখানে হচ্ছে হলো তিনটা বড় বড় ড্রয়ার, বিশাল বিশাল ড্রয়ার। এই দেখেন আইস ট্রে, তারপর ওই যে চামচ, সবকিছু আছে। ওই যে ওয়ারেন্টি বুক। জি ভাই, এটা প্রাইসটা বলেন। এটার প্রাইস ছিল 48,490 টাকা, তো এটা 33,500 টাকা রাখবো। দাম অনেক কমাই দিচ্ছি। জি, আরো কমের মধ্যে একটা আছে, দেখেন লাল কালার, 33,500 টাকা। চমৎকার একটা ফ্রিজ এবং চমৎকার গ্রাফিক্স। 2B6 ডিজাইন হ্যান্ডেলের। ওয়াও, 2B6। জি, আচ্ছা, এটার ডিজাইনটা, এটার হ্যান্ডেলটা কিন্তু একদম নতুন হ্যান্ডেল। দেখেন এই জায়গাটা আবার হিট আছে, জায়গা আছে। ওকে, এটা কত লিটার ভাই? 252 লিটার ফ্রিজ এটা। 252 লিটার। জি, এটাও কিন্তু অ্যানাদার ড্রয়ার ফ্রিজ বন্ধুরা। ড্রয়ার ফ্রিজ অনেকেই পছন্দ করে, 4টা ড্রয়ার, ঠিক আছে? ওকে, আর এখানটা হচ্ছে পকেট। এটার প্রাইস আছে 40,790 টাকা। 29,000 টাকা রাখবেন ইনশাআল্লাহ। 29? জি, চমৎকার। এটার একটা আকর্ষণীয় অফার আছে, এটা ফোনের কথা বলবো ইনশাআল্লাহ আসলে সরাসরি। এটা হলো 348 লিটার ফ্রিজ, 3D8 মডেল, এক কালারে, চমৎকার কালার। চমৎকার কালারটা কিন্তু দেখেন, এক কালারের ভিতরে আবার কিন্তু রেক একটা ডিজাইন করা, খুবই রুচিশীল প্রোডাক্ট। ভাই একটু খুলুন তো আমরা দেখবো। এই প্রোডাক্টটা কিন্তু অনেক বড়। আমার কাছে আসলে এই ধরনের কালারের জন্য মানুষ অনেক ফোন দেয়, এক কালারের। মাশাআল্লাহ, বিশাল বড়, বিশাল বড়। দেখেন বিশাল বড়। আর এখানে যে র্যাক গুলো, এগুলো কিন্তু গ্লাস, আর গ্লাস গুলো হচ্ছে টেম্পার গ্লাস। পকেট দেওয়া আছে, এখানে হচ্ছে পকেট গুলা দেখেন, ডিপের মধ্যে পকেট আছে, অনেকে ডিপের পকেট। এখানে 2টা পকেট, 6টা পকেট। এই যে নরমাল সাইজ। এটা 49,490 টাকা, তো 35,000 টাকা রাখবেন ইনশাআল্লাহ। 35? জি। ওকে, এটা 380 লিটার 3F5 মডেল। 380 লিটার। এটা কালার হবে, বিশাল বড় ফ্রিজ। জি, সবচেয়ে বড়। এটা হলো ওয়ালটনের ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ। দেখেন বিশাল বড়। আর যা যা থাকে ফ্রিজের সাথে সব কিন্তু দেখাই যাচ্ছে। জি, আর হচ্ছে নরমাল পকেট গুলো দেখেন কত প্রিমিয়াম। জি, এটা প্রাইসটা বলেন ভাইয়া। এটার প্রাইস হলো 51,090 টাকা, তো 36,000 টাকা রাখবো ইনশাআল্লাহ। 36,000 টাকা। জি, এটা 3BO মডেল, 3BO, হ্যাঁ, 341 লিটার ফ্রিজ, নেট ভলিউম 320। আচ্ছা, এটা কিন্তু ইনভার্টার একটা ফ্রিজ। এই দেখেন মডেলটাও দেখা দিচ্ছি, 3B0 আর কি। চমৎকার। এটা 3B0। এটা খুব রানিং প্রোডাক্ট, অনেক ভালো চলছে। হ্যান্ডেলের ডিজাইনটা কিন্তু একদম প্রিমিয়াম। হ্যাঁ, হ্যান্ডেলের ডিজাইন চমৎকার। ভাই আপনার ডিপটা অনেক বড়। এটা কিন্তু ডিপ নরমাল 50-50, ডিপ বরং একটু বেশি হইতে পারে আর কি। বেশি হইতে পারে আর কি। আচ্ছা, এটার দাম হলো 48,290 টাকা। ইনভার্টার ফ্রিজ, আল্ট্রা এনার্জি সেভার, 34,000 টাকা রাখবেন ইনশাআল্লাহ। 34? জি, ওকে, 34,000 টাকা। দেখতে পারেন চমৎকার একটা ফ্রিজ। এটা হলো 380 লিটারের ফ্রিজ, 3F5, ইনভার্টার টেকনোলজি, আল্ট্রা এনার্জি সেভার। বিদ্যুৎ বিল অনেক কম আসবে। বিশাল বড় ফ্রিজ বড় হইতে পারে, বিদ্যুৎ বিল অনেক কম আসবে। মাশাআল্লাহ, বিশাল বড় ফ্রিজ। যৌথ ফ্যামিলি আছে না, যৌথ পরিবার, 10 জন 12 জন ফ্যামিলি, চাচা ভাই সব একসাথে থাকে, তারা কিন্তু এই ফ্রিজ, একটা ফ্রিজ নিলে এনাফ। আর এই ফ্রিজ কিনলে কিন্তু আপনার ডিপ লাগে না, দরকার হয় না, প্রয়োজন হয় না। এটা হলো 52,090 টাকা, তো 36,500 টাকা রাখবো ইনশাআল্লাহ। 36,500 টাকায় 380 লিটার ফ্রিজ আপনাদের জন্য ইনটেক মাল রাখা হয়েছে, ভিতরে আছে ইনটেক মাল আছে, ঠিক আছে ইনশাআল্লাহ। এটা হলো 2H2 মডেল, 282 লিটার ফ্রিজ। যারা কম দামের মধ্যে চান, এটার দাম অনেক বেশি, 42,990 টাকা। 29-এর ভিতরে রেখে দিব ইনশাআল্লাহ। 29-এর ভিতরে? জি। আচ্ছা, 29-এর বাইরে যাবে না? না, 29-এর বাইরে না, আরো কমাই দিব ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, অনেকে কমের মধ্যে চাই। সাইজে ছোট, কিন্তু আপনি ডিপের অংশটা দেখেন কত বড়। আর নরমাল, আমার মনে হয় নরমাল চেয়ে ডিপ বড় এরকম লাগে। এটা একটু কমাই দিব ইনশাআল্লাহ। আচ্ছা, ঠিক আছে। আরো কমের মধ্যে ফ্রিজ আছে, 2D4 ফ্রিজ, 244 লিটার। যারা কমের মধ্যে চান, কম বাজেটের মধ্যে, একবারে কম বাজেটের মধ্যে, আমার দেখা সুন্দর লাগবে না, আমার ফ্রিজটা ভালো না, অনেকে চায় যে আমার একটু ফ্রিজ দরকার ভাই, একটা বাজেট কমের মধ্যে, মাত্র 23,000 টাকার মধ্যে দিব ইনশাআল্লাহ। অনেকে কম দামে চায় আর কি। 2D4 244 লিটার ফ্রিজ। দেখেন জায়গা কিন্তু অনেক বড়। আর বর্তমানে জানেন যে ওয়ালটনের সবচেয়ে ছোট ফ্রিজ, এটা 129 লিটার, কিন্তু 23,000 টাকা, 23,000 টাকা দাম।
হ্যাঁ সো এটা কত 23000 23000 টাকা রাখবো কিছু করে দিন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এটা একটা সিঙ্গার ফ্রিজ, এটা মাত্র 25000 টাকা রাখবো ইনশাআল্লাহ। সিঙ্গেল রিফ্লেকশন, জি আচ্ছা 25000 টাকা। জি দেখেন মানে একটা প্রোডাক্ট আছে, ঠিক আছে। যারা কমের মধ্যে চান তাদের জন্য এই ফ্রিজ, ঠিক আছে ইনশাআল্লাহ। 3A7 337 লিটারের ফ্রিজ। 337 লিটার তো অনেক বড় হবে না ভাই? জি অনেক বড় মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, এটা 27 এর মধ্যে দিয়ে দিব ইনশাআল্লাহ। এটা দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা, আপনার ডিপটা কিন্তু বিশাল বড়। প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আমি স্পেসিফিক ভাবে দেখাচ্ছি। এই যে ওয়ারেন্টি বুক পেয়ে যাবেন, মানে ওয়ারেন্টি নিয়ে সন্দেহের কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে। ওকে, কত দিবেন ভাই এটা? এটা মাত্র 27 এর মধ্যে দিয়ে দিবেন সব। তারপর যারা নন ফ্রস্টের ফ্রিজ চান তাদের জন্য এটা আচ্ছা নন ফ্রস্টের। নন ফ্রস্টেড, জি দেখি তো ভাই এটা। এটা লেখা আছে 275 লিটার 15 সেফটি লেখা আছে। আচ্ছা এটা একবার কম বাজেট, একবারে কম বাজেটের মধ্যে নন ফ্রস্টেড ফ্রিজ, এবং এটা কিন্তু আপনার মোটামুটি অনেক বড় ফ্রিজ। দেখেন এই যে নন ফ্রস্টেড ফ্রিজগুলোর ডিজাইনগুলো এরকম হয়। এটার দাম হইলো 38,990 টাকা, তো 25,500 টাকা রাখবো। দাম বেশি লাগানো আছে, কমাই দিব ইনশাআল্লাহ। আর একটু কমাই দিন জি ইনশাআল্লাহ। জি এটা 3D8 মডেল 3D8 348 লিটারের ফ্রিজ। 348 আগে দেখানো হয়েছে, এটা সংক্ষেপে দেখাই দিচ্ছি। আচ্ছা দেখাই দিই, এটা একটু সংক্ষেপে দেখাই দিই, নরমালটা দেখাই দিই, পকেট সাইজ। ওকে ভাই এটা প্রাইসগুলো দেন। এটার প্রাইস হলো 48,990 টাকা, তো 34,500 টাকা রাখবো ইনশাআল্লাহ। 34,500 জি 500 টাকা। এই ফ্রিজটা হলো 3D8 মডেল। মানে এটাও 3D8? হ্যাঁ 3D8 মডেল। এটা মাত্র 34,000 টাকা রাখবো। 34,000 টাকা। জি ওকে দেখেন প্রত্যেক ফ্রিজ আমার সময় স্বল্পতার মাঝেও কিন্তু দেখাই দিচ্ছি। 34,000 টাকা রাখবেন। এটা কত লিটার ভাই? এটা একই ফ্রিজ 348 লিটারের। 348 লিটার 348 লিটার ফ্রিজ 34,000 টাকা। কালার চমৎকার বন্ধুরা 348 লিটার ফ্রিজ ওয়ালটনের, হ্যাঁ 34,000 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এটা হলো 5A2, এটা হলো আপনার নন ফ্রস্ট ফ্রিজ। এই যে ভিতরটা দেখেন, এটা তো অনেক বিশাল ভাই। জি আর যাদের নরমাল বড় লাগবে এই ফ্রিজটা দেখতে পারেন। নরমালটা অনেক বড় আছে, সাইড পকেট আছে অনেকগুলা। আচ্ছা হ্যাঁ যে কোনো কিছু রাখতে পারবেন, সাইড পকেট অনেকের প্রয়োজন হয়, ওইটাও রাখতে পারবেন। অনেক বড় একটা ফ্রিজ। ওকে বিশাল বড় পকেট তো মনে না, মনে হয় যে বারান্দার মতো একটা, ঠিক আছে। অনেক বড় বড় বিশাল বিশাল পকেট, একটা দুইটা 7টা পকেট টোটাল, ঠিক আছে। এটার প্রাইস পড়বে আপনার 67,990 আছে, আমাদের কাছে 39,500 টাকা মাত্র। 39,500 টাকা। 500 টাকা বাদ। 500 টাকা আচ্ছা আসলে কমাই দেবেন, সমস্যা নেই। ঠিক তারপরে এই যে এটার মতন সেম আর একটা ফ্রিজ, এটা হলো আপনার এই 5A2 মডেল। এটা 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 ইনভার্টার ফ্রিজ না? জি এটা ইনভার্টার ফ্রিজ, বিদ্যুৎ সাশ্রয়ী হবে। আচ্ছা কত লিটার বলে এটা দাও? হলো আপনার 512 লিটার। 512 লিটার। এটাও নন ফ্রস্ট ফ্রিজ, সেম ফ্রিজ এটার মতো। ওয়াও। এটার নরমালটাও ওরকম বড়ই হবে। এটার প্রাইসটা পড়বে হলো আপনার 67,790 আছে দাম, আমাদের কাছে 44,000 টাকা রাখা যাবে। 44? জি 44,000 এটা হচ্ছে 44,000 টাকা ওয়ালটনের নন ফ্রস্টেড একটা ফ্রিজ। এখানে দুইটা ফ্রিজ আছে সেম মডেল, একটা প্রাইস একটু কম, এটা একটু বেশি। এই তো এটা হলো 2E0, এটা হলো আপনার 250 লিটারের একটা ফ্রিজ। 250 লিটার? জি 250 লিটারের একটা ফ্রিজ। এই যে এটা হলো আপনার অফিশিয়াল ওয়ারেন্টি আছে। আচ্ছা লাগাই নরমালটা দেখাই দাও। নরমালটা দেখেন একটু। এটা হলো মিডিয়ামের মধ্যে যারা চান ফ্রিজ এইটা দেখতে পারেন, মিডিয়ামের মধ্যে যারা চান এটা দেখতে পারেন। এটা মার্কেট প্রাইস আছে হলো 40,590 টাকা, আমাদের কাছে 28,950 টাকা রাখা যাবে। 28,950 টাকা? জি আচ্ছা শোনো তালহা, জি 28,950 টাকা হলে নিতে পারবেন। এটা হলো 3F5, এটা হলো আপনার 380 লিটার। 380? জি 380 লিটার। এটা কালারটা দেখেন একবারে পুরো রং ধনুর একটা কালার। আচ্ছা রংধনু কালার, রাইট। এটার ভিতরটা একটু দেখেন, এই যে ডিপটা দেখেন, অনেক বড় ডিপ। এটা কিন্তু অনেক বড় ডিপ, যাদের ডিপ বড় দরকার এরা এটা দেখতে পারেন। দর্শক এটা কিনলে আপনার এক্সট্রা ডিপ লাগবে না। এই যে আপনার দুইটা চাবি, আপুদের ভাবিদের খালাম্মাদের সবসময় বলা থাকে যে এটা চাবি লাগবে। এই যে আইস বক্স, এই যে ওয়ারেন্টির যে বুকটা, আর ডোরের ডিজাইনটা একটু দেখাই। এখানটা ডোরের ইন্টেরিয়রে যে পকেটগুলো দেখেন, কতগুলা পকেট, 6টা পকেট আছে। বিশাল বড় একটা ফ্রিজ, মনস্টার ফ্রিজ। দাম বলো? এটার দাম পড়বে হলো আপনার মার্কেট প্রাইস 52,090 টাকা, আমাদের কাছে 36,250 টাকা মাত্র। 36,200 টাকার মধ্যে এত বড় ফ্রিজ। কত লিটার ভাই এটা?
এটা হলো আপনার 380 লিটার। 380 লিটার মানে অলমোস্ট 400 লিটার। আইসক্রিমের ফ্রিজটা একটা আকর্ষণীয় মাল, অনেকেই চাইতেছিলেন, গরম শুরু হয়েছে তো দিতে পারতেছি না, আসছে, কারো যদি লাগে যোগাযোগ করবেন দ্রুত। একদম মানে কার্টুন থেকে বের করছেন নাকি? জি জি। দর্শক এইখানে হচ্ছে ওয়ারেন্টি বুক, আর এই আইসক্রিমের ফ্রিজে কিন্তু চমৎকার লাইটের সেটআপ আছে, চমৎকার। ভাই এটার দাম? এটার দাম হইলো 52,690 টাকা, 37,500 টাকা রাখবো। এটার কোনো স্পেশাল কিছু করে দিবেন নাকি? স্পেশাল করে আছে, ইনশাল্লাহ কিছু করে দিব না ইনশাল্লাহ। এটা হলো ডাবল ডোরের ফ্রিজ, ডিপ ডাবল ডোর একটা ফ্রিজ। হ্যাঁ, অনেকে চায় দোকানের মধ্যে যে আমি একটা খুললে আরেকটা ঠান্ডা না বাইর হয়, হ্যাঁ, আবার বাসা বাড়িতেও চায়। একটা ডাবল ডোরের ফ্রিজ, 2 দরজার ফ্রিজ, মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট। আর এটা কিন্তু সাইজে অনেক বড়। জি, কুরবানিতে এগুলোর অনেক চাহিদা থাকবে। আপনারা যাদের এক্সট্রা ফ্রিজ ডাবল মানে ডিপ দরকার তারা দেখতে পারেন। আমরা ব্যবসায়ী ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি ভাই, এটার ভিতর কিন্তু খোলা যাবে, সেলফ খোলা যাবে, খোলা যাবে না? খোলা ইচ্ছা করলে মানে এটা সব খুলে যাবে, জি। খোলা যাবে। এটা 43,790 টাকা, এটা 30,700 টাকা রাখবো ইনশাল্লাহ। 30,700 টাকা। জি, 30,700 টাকা। যারা একটু কমের মধ্যে চান, আচ্ছা, ভিতর এক দরজা, হুম, মাশাআল্লাহ। এটা 42,790 টাকা, 300 লিটার পিস। ওইটাও 300 লিটার, এটাও 300 লিটার। এটা 29, ওটা 300 লিটার, কিন্তু এটা 2 দরজা, এটা এক দরজা। জি, এটা 29,500 টাকা রাখবো। 29,000। 29,500 টাকা। এটা হলো 255 লিটারের পিস, 25, জি। 55, কিন্তু এটা কিন্তু গ্লাস জোন, এটা কিন্তু নতুন মডেল, এটা ভিসিএম না, চমৎকার। এখানে কিন্তু আবার একটা বক্স আছে, আবার আলাদা কুচুনি box দেওয়া আছে, সবই আছে। 255। এটার কালার হবে, এটা অনেকগুলা কালার আছে, কালার খুলিও না, আমরা বলতে পারতেছি না কি কালার আছে। 40,190 টাকা, তো 28,500 টাকা রাখবো, 28,500 টাকা। তারপর হলো 25, 205 লিটার পিস, এটারও কালার আছে। দেখেন ভিডিও কিন্তু নতুন মাল চলে আসছে, ভিডিওগুলো এগুলো সব কার্টুন থেকে বের করছে, ঠিক আছে? একদম চকচকা প্রোডাক্ট দেখাই যায়। লাইট আছে, 205 লিটার। জি, 205 লিটার পিস। প্রাইসটা বলুন। এটার প্রাইস হলো 35,790 টাকা, তো 25,500 টাকা রাখবো। 25,500। জি। এটা একটা ছোট ফ্রিজ, এটা হলো 125 লিটারের ফ্রিজ। এগুলো পড়ার জন্য কিন্তু ভালো হয়েছে। এগুলো আপনার অনেক ছোট ছোট দোকানদার আছে, ছোট ডিপ লাগে, অনেকে বাসায় একটা ছোট ডিপ দরকার। এটা হলো 26,990 টাকা, 19,500 টাকা রাখবো। 19,500, 125 লিটারের ফ্রিজ। এটা হলো 146 লিটারের ফ্রিজ, 46। এটারও কালার হবে। আচ্ছা, 146 লিটার। জি, ওটা থেকে একটু বড়। হ্যাঁ। এটা হলো 30,690 টাকা, 21,500 টাকা রাখবো। এটা হলো 1B6, এটা হলো আপনার 1B6, এটা হলো আপনার 132 লিটার। হ্যাঁ, 132। কালারটা দেখেন একটু, যে ফুলগুলা কয়েকটা ফুল আছে, এটা আমাদের অনেক সুন্দর একটা কালার হবে। আচ্ছা, ডিপটা দেখেন একটু, চমৎকার। ছোটর মধ্যে নাকি? ছোটর মধ্যে একবারে সেরা, একদম ছোট ফ্যামিলি যারা, তারা চালাতে পারবে নাকি? যারা একবারে ছোট ফ্রিজ নিতে চাচ্ছিলেন খারাপ ফ্রিজের মধ্যে, তারাই ফ্রিজটা দেখতে পারেন। অনেকে আছে ব্যাচেলর। জি, আচ্ছা, তো এটা দেখতে পারেন। এটা হলো আপনার মার্কেট প্রাইস 26,990 টাকা, আর আমাদের কাছে 19,800 টাকা মাত্র। 19,800 টাকা মাত্র। 800 টাকা। আচ্ছা, আর এটা হলো আপনার ছোটর মধ্যে এক সাইজ বড় আর কি। এটা হলো 1D4, মডেলটা হলো 1D4। এটার আপনার ফুলটা একটু দেখেন। এরপরে এটার হলো আপনার দাম এই ভিতরটা একটু দেখেন, 2টা র‍্যাক আছে, নরমালের মধ্যে 2টা র‍্যাক আছে। এটা হলো আপনার 2টা র‍্যাক আছে, এই সাইডেও কিন্তু পকেট আছে। বড় ফ্রিজ গুলোতে সাধারণত পকেট থাকে, কিন্তু এগুলো ছোটগুলোর মধ্যে সাইডে পকেট আছে। আচ্ছা, দাম বলো। এটার দাম পড়বে হলো 29,190 টাকা আছে, তো আমরা 20,850 টাকা। 20,850 টাকা। আচ্ছা, 20,850 টাকা। ওকে। এটা হলো আপনার 2D4 মডেল। হ্যাঁ, এটা 244 লিটার। যারা হলো মিডিয়াম সাইজের ফ্রিজ চান, মিডিয়াম সাইজের ফ্রিজ যারা চান, তারা এই ফ্রিজটা দেখতে পারেন। এটার আপনার ফুলটা একটু দেখেন। আচ্ছা, ফুলটা তো দেখালাম, ফুলটা একটু দেখেন। ডিজাইনটা চমৎকার। আর এটার নরমালের অনেক বড় আছে, অনেক বড়, মানে মিডিয়ামের মধ্যে ডিপটা অনেক বড়, অনেক বড় না? আর নরমালটা একটু দেখেন। নরমালের মধ্যে র‍্যাক কয়টা ভাই? 3টা র‍্যাক আছে। আর এটার মধ্যে এই আছে হলো আবার আলাদা, এগুলো 4টা আছে।
আচ্ছা, আপনারা যারা মিডিয়াম সাইজের ফ্রিজ চান এই ফ্রিজটা দেখতে পারেন। দাম বলেন। এটার দাম হলো আপনার মার্কেট প্রাইস ৩৮,৮৯০ টাকা, আর আমাদের কাছে ২৭,৮৫০ টাকা মাত্র। ২৭,৫০০ টাকা। আচ্ছা ঠিক আছে, আপনার জন্য ২৭,৫০০ টাকায় রাখবো। যদি ভিডিও দেখে আসার কথা বলে তাহলে এটা হলো 1F3 মডেল। এটা হলো আপনার মানে এটাও মিডিয়াম বলা যায়। এটা হলো আপনার ১৭৬ লিটার। হ্যাঁ ৭৬ লিটার। এই যে ভিতরটা একটু দেখেন, এটা হলো ডিপ। হ্যাঁ, ডিপের মধ্যে দুইটা র্যাক আছে, আর এটা হলো নরমালের মধ্যে দুইটা র্যাক আছে, আবার সাইড পকেট আছে আলাদা। এটার আপনার মার্কেট প্রাইস হলো ৩১,০৯০ টাকা, আর আমাদের কাছে মাত্র ২২,৩৫০ টাকা। ২২,৩৫০ টাকা। এটা হলো আপনার ভিডিও দেখলে হলো ২২,০০০ করে দিব জান। ২২,০০০। এটা হলো আপনার 20 মডেল। হ্যাঁ 20 মডেল। এটা হলো আপনার ২৫০ লিটারের একটা ফ্রিজ। ২৫০ লিটার। ২৫০ লিটারের একটা ফ্রিজ। ডিপটা দেখেন, ডিপটা কিন্তু অনেক বড় একটা ডিপ। আর নরমালটা দেখেন, নরমালটা হলো আপনার দুইটা র্যাক আছে, আর সবজির বক্সটা কিন্তু অনেক বড় হবে। আচ্ছা। সাইড পকেট আছে 3টা। আর এটা মার্কেট প্রাইস হলো আপনার ৪০,৫৯০ টাকা, আর আমাদের কাছে মাত্র ২৮,৯৫০ টাকা।